হ্যালো বন্ধুরা, মাই বাংলা হেলথ বেনিফিট চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। একটি গবেষণায় বলা হয়েছে নাক ডাকার প্রবণতা থাকলে মস্তিষ্কের ক্ষমতা ধীরে ধীরে কমতে শুরু করে, ফলে আইকিউ তো কমেই, সেই সঙ্গে স্মৃতিশক্তিও ঝাপসা হতে শুরু করে। মাঝবয়সী ও বয়স্ক পুরুষের ক্ষেত্রে এই সমস্যা বেশি লক্ষ্য করা যায়। সাধারণত শ্বসনতন্ত্রের কম্পন ও ঘুমন্ত অবস্থায় শ্বাস প্রশ্বাসের সময় বাধাগ্রস্ত বায়ু চলাচলের ফলে সৃষ্ট শব্দকেই আমরা নাক ডাকা বলে থাকি। কিছু কিছু ক্ষেত্রে শব্দ নরম হতে পারে, তবে অধিকাংশ ক্ষেত্রে এটি জোরে এবং অপ্রীতিকর হতে পারে। বিভিন্ন শারীরিক কারণে নাক ডাকার সমস্যা দেখা দিতে পারে। এর মধ্যে শরীরের বাড়তি ওজন হওয়া, অ্যালার্জির সমস্যা, ধূমপান করা, এমনকি বয়স বাড়ার সাথে সাথে শরীরের চামড়া ঝুলে যাওয়ার কারণে মানুষ নাক ডাকে বেশি। চিকিৎসকেরা বলেন নাক ডাকা নানা রকম স্বাস্থ্য সমস্যার পাশাপাশি স্ট্রোক ও উচ্চ রক্তচাপের ঝুঁকিরও আলামত। শরীরে অক্সিজেনের মাত্রা কমে গিয়ে ঘুমের মধ্যে মৃত্যুও আশ্চর্য নয়। জেনে রাখা ভালো, নাক ডাকার আওয়াজটা আসলে নাক থেকে বের হয় না, এর উৎস গলা থেকে নাকের মধ্যবর্তী অংশে। বন্ধুরা, নাক না ডাকার নির্দিষ্ট কোনো মেডিসিন আছে বলে আমার জানা নেই। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। কিছু নিয়মকানুন মেনে চললে এর থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব। আর তার পাশাপাশি আমার এই রেমেডিটি সেবন করে দেখুন, আপনার নাক ডাকার সমস্যা চিরতরে শেষ হয়ে যাবে। তবে এটি নিয়মিত সেবন করতে হবে। তো চলুন নাক না ডাকার উপায়টি সম্পর্কে জেনে নেওয়া যাক। নাক ডাকা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য শুধুমাত্র 1 কাপ চা পান করতে হবে, আর তা হলো এলাচি চা। এলাচ প্রোটিন, কার্বোহাইড্রেট, ক্যালোরি, ফাইবার, ইলেকট্রোলাইট, ক্যালসিয়াম, কপার, আয়রন, ভিটামিন এ, সির মতো আরও অনেক পুষ্টিগুণে ভরা। প্রতিদিন 1 টুকরো এলাচ খেলে আপনার হৃদযন্ত্রের জন্য ভালো কাজ করবে। আপনার শ্বাসকষ্ট, রক্তচাপ নিয়ন্ত্রণ, ডিপ্রেশন, ক্যান্সার, ত্বকের অ্যালার্জি, রক্ত সঞ্চালন, এমনকি স্মৃতিশক্তি প্রখর করে তুলতে সাহায্য করবে। এবার দেখিয়ে দিচ্ছি এই চাটি আপনারা কিভাবে তৈরি করবেন। একটি পাত্রে 3 কাপ পরিমাণ পানি ফুটাতে দিতে হবে। এবার তার মধ্যে 5 থেকে 6টি এলাচ একটু ফাটিয়ে নিয়ে ফুটন্ত গরম পানিতে দিয়ে জাল করতে হবে। ফুটানো শেষে পানি কমে 1 কাপে চলে এলে এবার এলাচ থেকে পানিটুকু ছেঁকে নিয়ে গরম গরম চাটি সেবন করতে হবে। আপনারা চাইলে সাথে মধু যোগ করতে পারেন। রাতে শোবার 15 থেকে 20 মিনিট পূর্বে এই এলাচি চা সেবন করুন। নিয়মিত ঘুমানোর আগে এলাচ চা সেবনে কিন্তু দারুণ উপকার মেলে, কারণ এই প্রাকৃতিক উপাদানটির ভিতরে উপস্থিত থাকা একাধিক উপকারী উপাদান নাকের ভিতরে বাধা সরিয়ে শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়াকে স্বাভাবিক করতে বিশেষ ভূমিকা নেয়। আর একবার শ্বাস প্রশ্বাস ঠিকমতো হতে থাকলে নাক ডাকার কোনো প্রশ্নই আসে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আগামীতে আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকুন।